আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা একদম তরতাজা গাছ থেকে খেজুর পেড়ে খাবো। ঠিক আছে, আপনারা দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখুন আমরা কিভাবে একদম তরতাজা গাছের খেজুর পেড়ে খাই। ঠিক আছে, হ্যাঁ আমার হাতে দেন, হ্যাঁ দেন। আমার কাছে সেই স্বাদ লাগতেছে ভাই, আমার কাছে সেই স্বাদ। এত স্বাদ কে, এত স্বাদ কে। এত স্বাদ কি? হ্যাঁ।